হ্যালো বন্ধুরা, নমস্কার। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ফের হাজির হয়ে গেছি বন্ধুরা, যেরকম দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন বন্ধুরা। বন্ধুরা, এর মধ্যে একটি প্রবলেম আছে বন্ধুরা, যেটা হচ্ছে এই চিপ মেশিনটার মধ্যে লাইন আসছে কিন্তু কোনো সাউন্ড আসছে না। যেরকম দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবো বন্ধুরা। যেরকম দেখো, আমরা এখন লাইন দিয়ে দিয়েছি বন্ধুরা, যেরকম দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবো ভালো করে। দেখুন বন্ধুরা, এই যে লাইন দিয়ে দিয়েছি আমরা, লাইন দেখাচ্ছে ডিসপ্লেতে, লাইন এসে গেছে কিন্তু কোনো সাউন্ড নেই বন্ধুরা। ভলিউমও ফুল আছে বন্ধুরা, ঠিক আছে, ভলিউমও ফুল আছে কিন্তু আমাদের কোনো সাউন্ড নেই মেশিনে। তো বন্ধুরা, এর মধ্যে কী প্রবলেম আছে আমরা একবার দেখে নেব। তো ফার্স্টে আমরা মাল্টিমিটার দিয়ে ট্রান্সফরমারটাকে চেক করব কি ট্রান্সফরমারের ভোল্টেজ ঠিকঠাক আসছে কি না বন্ধুরা। তো চলো আমরা ভোল্টেজটাকে চেক করার জন্য 750 ভোল্ট এসিতে মাল্টিমিটারটাকে সেট করে নেব। করে নেওয়ার পরে দুটো প্রপ নিয়ে ট্রান্সফরমারের যে আউটপুট যেখান দিয়ে হয়, যেখান দিয়ে ভোল্টেজ দেয়, ওখানে আমরা টেস্ট করব কি কত ভোল্টেজ আসছে। তো চলো বন্ধুরা, আমরা টেস্ট করে নিই। যেরকম দেখতে পাচ্ছেন, দুটো প্রপ আমরা ঠেকিয়ে নিলাম। ঠেকিয়ে নেওয়ার পরেই এখানে দেখতে যেরকম পাচ্ছেন 13 থেকে 14 ভোল্টেজ আসছে। তো বন্ধুরা, এর মধ্যে ভোল্টেজটা প্রপার আছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এর মধ্যে যে এই অক্স কেবিলটা দেখতে পাচ্ছেন, অক্স কেবিলের যে তারটা গুটিয়ে আছে, এই তারটা ভিতর দিয়ে ছেড়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, এই তারটাকে আমরা লাগিয়ে নেব। এর মধ্যে লেফট, রাইট এবং গ্রাউন্ড আছে। তো লেফট রাইট আমাদের লাগবে না, কারণ এতে একটাই চ্যানেল। আমাদের দুটোকে একসাথেই জুড়ে নিয়ে লাগিয়ে দেবো বন্ধুরা। তো চলো, আমাকে একটাকে জুড়ে নিয়ে একসাথে আর ওটাকে সোল্ডিং করে নেব, যাতে ওটা ভালো করে মজবুত হয়ে যায় বন্ধুরা। যেমন দেখতে পাচ্ছেন, আমরা এটাকে সোল্ডিং করে নিলাম বন্ধুরা। তো এটাকে আমরা চলো ফিটিং করে দিই। এর মধ্যে যে অক্স কেবলের এখান দিয়ে যে ফুটোটা দেখতে পাচ্ছেন, এই সামনে দিয়ে আমরা এটাকে ঢুকিয়ে এবং ভিতর দিয়ে একটি গাঁট মেরে দেবো, যাতে পরবর্তীকালে কেউ বাইরে থেকে টানলে এটা না ছিঁড়ে যায় তারটা, তার জন্য। চলো বন্ধুরা, এটাকে তাড়াতাড়ি করে আমরা গাঁট মেরে দিই। তো যেমন দেখতে পাচ্ছেন, আমরা গাঁট মেরে দিয়েছি। তো চলো এবার আমরা এটাকে তার দুটো তারকে আমরা সোল্ডিং করে নেব বন্ধুরা। আমরা সোল্ডিং করে নিচ্ছি বন্ধুরা। যেরকম দেখতে পাচ্ছেন, এই এই যে তারটা আছে, এটা আমরা এইখানে উপরে কাঠের উপর দিকটা অক্সের পয়েন্ট আছে, ওখানটা সোল্ডিং করে নিলাম বন্ধুরা, যেরকম দেখতে পাচ্ছেন। এবার গ্রাউন্ডের তারটা জুড়ে দেবো বন্ধুরা সোল্ডিং করে। তো যেমন দেখতে পাচ্ছেন, সোল্ডিং হয়ে গেছে। এবং এই যে ভলিউমের একটা তার দেখাবো আপনাদের একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন, ভলিউমের যেই তারটা আছে, এই ভলিউমের কাছে যে তারটা আছে, এই সাদা তারটা, এটা হচ্ছে অডিও আউটপুটের তার আছে। কার থেকে যে অডিও আউটপুট হয়, ওই তারটা ছিঁড়ে গেছিলো, ওর জন্য সাউন্ডটা হচ্ছিল না বন্ধুরা। তো দেখুন এবার সাউন্ডটা কত ভালো আসছে। তো আপনাদের ভালো করে দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, কিরম বাজছে বক্সটা। Storms we chase are leading us, and love is all we'll ever trust.